আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি করতে এসেছি আমি, দেখেন ওয়াও, খুবই চমৎকার মাডি টয়সগুলো এখানে আছে। ওয়াও, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ টয় উইকেলসগুলো আমি ওয়াশ করব। স্যান্ড মাডি টয়স বলতে পারেন। দেখেন ফুললি মাডি, কাদা লাগানো দিয়ে ভর্তি, কাদা না মাডি টয় বলতে পারেন। ওয়াও, ফুললি মাডি, দেখেন ওয়াও। সো এটা হলো আমার কালেক্টিং বাস্কেট, রেড কালারের, খুবই চমৎকার। সো প্রত্যেকটি টয় উইকেল আমি ওয়াশ করব। আগে আমি এখান থেকে কালেক্ট করে নিই প্রত্যেকটি টয় উইকেল, অ্যান্ড আমি কোথায় ওয়াশ করব সেটাও আপনাদেরকে দেখা দিব। সুন্দর একটি পরিবেশের মধ্যে আমি এটি ওয়াশ করব। সো দেখেন ফুললি মাডি দিয়ে ভর্তি গায়, স্যান্ড মাডি। ইয়েস, ওয়াও, খুবই অ্যাট্রাকটিভ হোয়াইট টয় উইকেলস মনে হচ্ছে এটি। ইয়েস, দেখেন গাইস, ওয়াও, খুবই চমৎকার চমৎকার টয় উইকেলসগুলো আমি এটি সব একে একে করে ওয়াশ করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো। সো আমি হেভি হয়ে গিয়েছে গাইস, খুবই হেভি হয়ে গিয়েছে। সো আমি কোথায় ওয়াশ করব? এই বিউটিফুল একটি পন্ডের মধ্যে। ওয়াও, খুবই চমৎকার। সো এই পন্ডের মধ্যে আমি চলে যাই। আগে চলে যাওয়ার পরে আমি আমার বাস্কেটটি এখানে রেখে দেই। সো আর একটু পানির মধ্যে নিয়ে আসি। দেখেন আমি কিন্তু পানির মাঝে এসে পড়েছি, অ্যান্ড প্রত্যেকটি টয় উইকেল নিব অ্যান্ড ওয়াশ করে আমি আপনাদেরকে দেখাবো। আমি থ্রো করে দিই প্রত্যেকটি টয় উইকেল পানির মধ্যে। ইয়েস, দেখেন প্রত্যেকটি টয় উইকেলগুলো আমি আগে থ্রো করব এই ওয়াটারের মধ্যে, অ্যান্ড দেন আমি ওয়াশ করব ওয়ান বাই ওয়ান করে অ্যান্ড উঠাবো। দেখেন প্রত্যেকটি টয় উইকেল কিন্তু আমি পানির মধ্যে ফেলে দিচ্ছি। ইয়েস, ওয়াও গাইস, দেখেন আমি কিন্তু সব টয় উইকেলসগুলো পানির মধ্যে ঢেলে ফেললাম। আগে আমার ঝুড়িটি ওয়াশ করে ফেলি অ্যান্ড এখানে রেখে দেই, অ্যান্ড লেটস গো ফ্রম দ্য ফার্স্ট উইকেল ওয়াশ গাইস। ওয়াও, খুবই চমৎকার একটি সিএনজি ইন্ডিয়ান অটো রিক্সা কিন্তু আমি ওয়াশ করে ফেললাম। দেখেন ওয়াও, খুবই চমৎকার কিন্তু গাইস। ওয়াও, অসাধারণ একটি সিএনজি অটো রিক্সা আমি এখানে রেখে দিব আমার বাস্কেটে। সো আরও একটি সিএনজি অটো রিক্সার মতো দেখা যাচ্ছে, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু গাইস, দেখেন ওয়াও, খুবই চমৎকার। ওয়াও, এটাও কিন্তু আমি ওয়াশ করে ফেললাম অ্যান্ড আপনাদের সাথে দেখিয়ে দিলাম। ওয়াও, সো আরও আছে এখানে, আমি নিয়ে নেই। ইয়েস, একটি এক্সকিভেটর, খুবই চমৎকার এক্সকিভেটর গাইস। গাড়িগুলো চলে যাচ্ছে, নো প্রবলেম, ওটা আমি নিয়ে নিব। সো এটা আমি ওয়াশ করে ফেললাম অ্যান্ড আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে ফেললাম। ওয়াও, একটি এক্সকিভেটর গাইস, খুবই চমৎকার একটি এক্সকিভেটর। সো এখানে আরও আছে। ওয়াও, রেড কালারের মধ্যে কিছুটা দেখা যাচ্ছে গাইস। ইয়েস, একটি স্পোর্টস কার, V2 একটি স্পোর্টস কার পেয়ে গিয়েছি গাইস, রেড কালারের মধ্যে, খুবই অসাধারণ। ওয়াও গাইস, সো এটা আমি নিয়ে নেই। সো নেক্সট যে উইকেলটি নিব, একটি অসাধারণ একটি হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে 6 চাকার একটি ট্রাক। ওয়াও, লরি ট্রাক বলতে পারেন বা ট্রেন ট্রাক বলতে পারেন, দুটোই আছে। ওয়াও, অসাধারণ গাইস। সো এটা আমি রেখে দিই। সো এখানে আরও উইকেল আছে, একটি বিগ সাইজের রেড কালারের মধ্যে টয় উইকেল দেখা যাচ্ছে। সো কি টয় উইকেলটা হতে পারে? লেটস ওয়াশ অ্যান্ড শো ইউ গাইস। ইয়েস, একটি ড্যাডি রেস্কিউ উইকেল। ওয়াও, রেড কালারের মধ্যে ফানি শেপের একটি ড্যাডি রেস্কিউ উইকেল আমি কিন্তু পেয়ে গেলাম অ্যান্ড ওয়াশ করে ফেললাম আপনাদের সাথে। ইয়েস, সো আরেকটি টয় উইকেল এখানে আছে যেটি খুবই অসাধারণ দেখতে, একটি ডাম্প ট্রাকের মতো দেখা যাচ্ছে। ইয়েস, ইটস এ ডাম্প ট্রাক গাইজ, গাড়িগুলো কিন্তু অনেক দূরে চলে গিয়েছে। সো গাইজ, এই মোটু পাতলু অসাধারণ চিপ কস্টের একটি ডাম্প ট্রাকটি আমি পেয়ে গিয়েছি, ওয়াশ করে ফেললাম তোমাদের সাথে অ্যান্ড তোমাদেরকে দেখিয়ে ফেললাম। ইয়েস, সো আমি ওইখানে চলে যাই। দেখেন গাইজ, কার্সগুলো, টয়সগুলো এখানে চলে এসেছে। ওয়াও, একটি স্কুটি, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে একটি স্কুটি ওয়াশ করে ফেললাম, মাডি টয় ছিল। আরেকটি যে টয় উইকেল এখানে এসেছে, একটি ওয়াটার ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে, আর অয়েল ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে। ইয়েস, অয়েল ট্যাঙ্কারই গাইস, খুবই চমৎকার। অয়েল ট্যাঙ্কারের ভিতরেও কিন্তু পানি চলে গিয়েছে, খুবই চমৎকার। 6 চাকার একটি অসাধারণ একটি অয়েল ট্যাঙ্কার ট্রাক। ওয়াও, সো এই দুইটা টয় উইকেল আমি নিয়ে নেই
অ্যান্ড আমি আমার বাস্কেটে রেখে দিব। দেখেন গাইজ আমি সবগুলো কিন্তু ওয়াশ করে ফেলেছি। থ্যাংক ইউ ফর গাইজ ওয়াচিং মাই tstoytv, অ্যান্ড অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আপনারা যদি নিউ ভিজিটর হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইজ, অ্যান্ড বেল আইকনটিও ক্লিক করে দিন যাতে আমার নিউ ভিডিও আপনার চ্যানেলে চলে যায়। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।